গঙ্গা রেগে আছে আর খাবার বানাচ্ছে। পুরো গ্রাম গ্রাইন্ডার মিক্সি দিয়ে কাজ তাড়াতাড়ি শেষ করে আনন্দে টিভি দেখছে, আর আমি এখানে পাথরে মশলা পিসছি। আমার শাশুড়ি মার জন্য কোনোদিন আমার মৃত্যু হয়ে যাবে। এরকম করে বলছিল যখন মাঙ্গা ভেতরে আসলো। কি হলো বৌমা, কি বলছো মনে মনে? কিছু না তো শাশুড়ি মা, আমি এই আটাটা পিষে আসছি। হ্যাঁ বলে ও ডাল নিয়ে চলে যায়। পেশাই করা পাথরটা নিচে রেখে ও বলে, শাশুড়ি মার মতন কত ভারী এটা। বলে চাক্কিতে ঢাললো আর পেশাই শুরু করলো। শিলনোড়াটা আলাদা করে ফেললো আর জোরে আওয়াজ হলো। ওই আওয়াজটা শুনে মাঙ্গা এখানে আসলো।